তো আপনাদের সামনে ফ্লিপকার্ট তরফ থেকে একটি স্মার্ট ওয়াচ বক্সটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন স্মার্ট ওয়াচ বক্সটা কিছুটা এরকম। তো এটা খুলে দেখে নিই কী কী আছে এর মধ্যে। একটি ব্যাটারি, স্মার্ট ওয়াচ, একটি চার্জেবল কর্ড। তো ঘড়িটার লুকটা কিছুটা দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এর মধ্যে ব্যাটারিটা লাগিয়ে নেবো আমি। তো লাগিয়ে ঘড়িটা অন করব। তো ব্যাটারিটা এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। ব্যাটারিটা লাগিয়ে নেওয়ার পর এটি দিলাম ঢাকনাটা। ঘড়িটা অন করে দেখছি অন হয় কি না। অন হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।